চট্টগ্রাম অভিমুখী মহানগর প্রবাসী চট্টগ্রাম অভিমুখী মহানগর প্রবাসী অল্প সময়ের মধ্যে 1 নম্বর প্ল্যাটফর্মের 1 নম্বর লাইনে এসে দাঁড়াবে। ঢাকা থেকে ছেড়ে আসা চট্টগ্রাম অভিমুখী মহানগর প্রবাসী অল্প সময়ের মধ্যে 1 নম্বর প্ল্যাটফর্মের 1 নম্বর লাইনে এসে দাঁড়াবে। ঢাকা এয়ারপোর্ট রেলওয়ে স্টেশন। এখনই মহানগর প্রবাসী আসবে, সেটাতে আমরা ভ্রমণ করব ইনশাআল্লাহ। ছবি হেরাতে ভালো আছে? কেমন আছে? আপনার বাসা কোথায়? দেশের বাড়ি হলো সিরাজগঞ্জ। দীর্ঘদিন ধরে আছে। আপনার লোক একটা বৃদ্ধ লোক ছিল, আছে উনি এখন বাড়িতে অসুস্থ নাকি? অসুস্থ না তো, মনে করেন যে পরিবার অসুস্থ, পরিবার আসছে দেখতে। আপনার ছেলে মেয়ে ভিডিও করি না আমি, আমার ছেলে মেয়ে হলো আপনার 2 ছেলে 2 মেয়ে। লেখাপড়া করেনি? হ্যাঁ, বড় মেয়ে 9-এ পড়ে, মাশাআল্লাহ, আর ছেলে 7-এ পড়ে, আর একটা কেজি স্কুলে নার্সারি পড়ে। খুব ভালো, ছোট কোলে। হ্যাঁ, লেখাপড়া করাইবেন। ইনশাআল্লাহ দোয়া করেন। আর আপনি তো এই কর্ম করে খাইতে পারবেন না, আপনি আল্লাহর রাস্তায় চায়া খাইলে কোনো লজ্জা নাই? লজ্জা নাই, তাহলে মানুষ অনেক কথা বলে, তখন খারাপ লাগে, বুঝছেন? মানুষ তো কথাই বলবো। মানুষ যে দুনিয়া লুটপাট করে খাইতেছে, দেশ বিদেশে বাড়ি করতেছে, অফিসিয়ালি ভাবে ঘুষ খাইতেছে, মানুষের ক্ষতি করতেছে, মানুষের কাজ করে না, বাটপারি চিটারি করে। 3টে বাচ্চাকে লেখাপড়া করছে, আমার মনে করেন আমার সংসারে খরচ। এই মানুষকে তোমরা এতদিন ধরে বিক্রি করো, তোমরা একটা আমার তো প্রতিদিনই খরচ। বললেন না যে আপনার ছেলে মেয়ে লেখাপড়া করাইতে গেলে আমার লেখাপড়ার খরচই 50,000 টাকা প্রতি মাসে লাগে। তারপরে আমার খাওয়া খরচ আছে, ঘর ভাড়া আছে, আমার তো 1 লাখ টাকা মিনিমাম লাগবেই। ভাই আমাকে খুব কষ্ট দিয়ে কথা বলছে, যে আপনার ব্যবসা হয়ে গেছে, আপনি অনেকদিন ধরে কাজ করা দেখতেছি, তো খাবো কি আমি? বললেন না আমি কি খাবো? আপনার বাসায় নিয়ে যাবেন? বুঝলাম, তাও উনি বুঝলো না। উনি লুবি, উনি মনে করেন 10টা দানও করলো না, আর মনে করেন আমার যেসব কথা বললো তাতে আমার কষ্ট, অনেক কষ্ট লাগছে। এই কষ্ট তো তার জন্য মানুষকে বললাম, আল্লাহ তুমি তাকে হিদায়াত করো। হ্যাঁ, এই কষ্ট, আপনার মনের কষ্টটা তার জন্য জাহান্নাম সে কিনে নিল। ভাই আপনি একটা শিক্ষিত মানুষ, আমি একটা কথা বলি যে আল্লাহ তাআলা বলছে তো, যতবার সালাতের কথা বলছে ততবার যাকাতের কথা বলছে, উল্লেখ করছে না? করছে। তো সেই যাকাতটা অসহায় মানুষই পায় নাকি আপনার এরা পায় না? এই পঙ্গু মানুষ সিদ্ধ পাইব, অসহায় মানুষ সিদ্ধ পাইব যাকাতটা। উনি বলতেছে যে জাকাত যতবার নামাজের কথা বলছে ততবার জাকাতের কথা বলে নাই, আর এই জাকাতটা আত্মীয় দিতে বলছে। আত্মীয় দিতে বলছে ঠিক আছে, কিন্তু আত্মীয় দেখে দিয়ে দান করে তারপর যদি আপনার বাসে, তাহলে আপনি তার আত্মীয়র মধ্যে যদি গরিব না থাকে সেই ক্ষেত্রে কি সে জাকাত দিবে না? সে তো অন্যকেই দিতে হবে, তাই না? আর জাকাত দেওয়ার কথা, যে ব্যক্তি আপনাকে এত কষ্ট দেয় কথা বলছে, বড় লোক মানুষই মনে হয়, দেখি এর জাকাত দিতে ফকিরনি। ও বড় লোক না, হইলো ফকিরনি, জাতীয় ফকিরনি। হ্যাঁ, হিংসা লাগে আপনি যেই 2,000 1,000 টাকা মাসে কামান। আর একটা উনির কাছে এক ভাই এসে আমাকে বিদেশি টাকা দিল, উনি ওরা ওই টাকাটা বাঙালি, উনি বললো যে 5,000 থেকে 6,000 টাকা বিদেশি ভাই দিচ্ছে, বিদেশি ভাই দিচ্ছে 5-6 হাজার টাকা হবে। ওই ভাই এসে মানা করতেছে যে এই টাকা দিয়ে না, এরা আজ থেকে 20 বছর ধরে দিতে। বলতেন যে হ্যাঁ আমার অবস্থা দেখেন, আমি কি অবস্থা, আমার পাওটা কি অবস্থা, আমার ছেলে মেয়ে আছে, আমার সংসার আছে, আমার তো 20 বছর না, আমি আজীবনে ভিক্ষা করতে হইব। বললেন না কেন? বলে যত জীবন বাঁচি অত জীবনে ভিক্ষা করতে হইব। আর আপনি তো এই ঘুষ খাইয়া দুর্নীতি কইরা হারমাদি কইরা সংসার জমাইছেন, আপনি কিছু না করলেও হইব, কারণ আপনার বাড়ি গাড়ি সবই আছে। আমার তো আর বাড়ি গাড়ি নেই, আমি তো ভাড়াটা বাড়িয়ে থাকি। মানে একটা কথা ভুল হয়ে গেছে, যে আমিও বলছিলাম ভাই আপনি যতই ধন সম্পদ করেন এগুলো কিন্তু আপনার কাজে লাগবে না, সব বুঝলে সব দুনিয়া অন্ধকার। এই কথাটা গাইতেছি, আর উনি এই কথাটা ওই কথারই মানে হিট আপনারা বলছে, কিন্তু এই কথাটা তো বলছে ওই লোকটা বলছে, কিন্তু কষ্টটা তো আপনার রয়ে গেছে। কতদিন আগে বলছে আনুমানিক? কালকে, গতকাল কি মে মাসে? এই মাসেই, আজকে 8 তারিখ, মে 8, 2023। গতকাল ছিল মে 7 তারিখ।
তো গতকালই কথাটা বলছে, কথাটা বলা তার উচিত হয় না। আপনি আজকে বলবেন 9 তারিখ। আজকে 9 তারিখ, 8 তারিখ 9 মে 2023, 8 তারিখে বলছে। আচ্ছা যেটাই হোক, আমি শুনেন তাহলে শুনেন, আল্লাহর আল্লাহ উনি হৃদায়ত যেই আপনারা বলবে বললেন, আপনারা তো বাড়ি গাড়ি কইরা বই রইছেন, আমি তো আমার ছেলে মেয়ে লেখাপড়া করাইয়া যেটা অবশিষ্ট বাসে, আমিও চাইতেছি একটা ছাদওয়ালা বিল্ডিংওয়ালা নিয়ে কিছু করতে পারি। হ্যাঁ, আল্লাহ তো আশ্চর্য আশা নাই, আশা আছে যে বাচ্চা কাছে যেন শিক্ষিত করতে পারি। আল্লাহ যেন মানুষ বলতে পারে না বিজ্ঞান শিক্ষা করিলে এসে ইসলামিক দিনই শিক্ষায় যেন শিক্ষিত হয়। শিক্ষিত আমি আটাকে আমি মাদ্রাসা লাইনে আপনি ভর্তি করছি। মাদ্রাসার লাইনে না পড়ুক, সে নামাজ পড়ুক, কোরআন তেলাওয়াত করুক, রোজা রাখুক, আমার পরিবার সবাই ধার্মিক হোক, ধার্মিক হয় বড় কথা। দোয়া করেন আমার পরিবার। আর আজকাল তো সবাই 100-র মধ্যে 99 জন এই চুর হয়। আমার বাচ্চাটা, আমার ছোট বাচ্চা মেয়েটা হলো কেজি স্কুলে পড়ে, ছোট্ট বাচ্চা, 8.5 বছর বয়স। ইনশাল্লাহ একটা রোজাও ভাঙেনি। মাশাআল্লাহ। আমি কত গাল বললাম, রাব্বু তুমি তো লেখাপড়া করো, তুমি রোজা করো না, মা তুমি সিরিয়াল নষ্ট হবে। তো আব্বু আমি রোজা করবো, আমাকে একদিনও যেদিন ডাক দিবেন না সেদিন আমি আর আমি স্কুলও করবো না, আমি লেখাপড়া কিচ্ছু করবো না। আমি বলছি মাকে বলছি, মা তাহলে তুমি কাজ শুয়ে থাকে না, ডাক দিয়ে দিলে ভাত খায় বাড়িটা। রোজা রাখে মাশাআল্লাহ। আপনি যে 1-1.5 হাজার টাকা ডেইলি কামান, হেরার চোখের কাটা, বলেন না যে আমার খরচ আছে, তারপর আমার কিছু ডিপোজিট করতে হয়, আমার বাড়ি করতে হবে, ছেলে মেয়ের মাথা গুজার ঠাই করতে হবে, আমাকে এই কাজ করতেই হবে। আল্লাহ যতদিন রাখছে, হ্যাঁ আপনাকে আল্লাহ জন্ম দিচ্ছে, আপনার বাপ মা আপনি একটা কর্ম করে দিতে গেছে, আপনি একটা ছেলে মেয়ের জন্য একটা কর্ম করতে হবে। তাছাড়া তো আপনি খালি জন্ম দিলেন, একটা কর্ম দিলেন না, তাহলে তো আপনি বাবা হইতে পারেন। ওই লোকটারে জিজ্ঞাসা করলেন না যে বর্তমানে পার মান্থ একটা ফ্যামিলিতে কত টাকা খরচ হয়? হিসাব দিতেন তো করে হইলে 50,000, তাইলে আমি 30 দিনে 50,000 টাকা কামাইতে পারি। যদিও 50 আমি ইনকাম করি, তবু তো আমার এই ডিপোজিট কোনো থাকে না, তাহলে আমার প্রতিদিনই কইরা খাইতে হইব। এ কথা বলবেন তাই না? 50,000 হইলেও তো মাসে আমার প্রতিদিন করতে হবে, কারণ আমার তো আর কোনো ডিপোজিট থাকে না এনে। ছেলে মেয়ে আপনার বাপ মা কইরা দিছে, আপনাকে বাড়ি গাড়ি সব দিছে, আমি তো কিছুই দিতে পারি না। আমার ছেলে এইগুলা কইরা তো আমার ছেলে মেয়ে বাঁচাইয়া লেখাপড়া শিখাইয়া তারপরে আমার কিছু অর্থ সম্পদ করতে হবে। কইয়েন যে আপনি কি আমার টাকা দেন, দে তো 10 জনে হিংসা করে সে তো দিবে, হিংসা করে এটা হিংসা। এই যে পয়সাটা দিবে, এটার মধ্যে আপনার হিংসা ঢুকে গেছে, কেমন টাকা এটার মধ্যে হিংসা ঢুকে গেছে। কোথায় কিছু কি কয় পাও সোজা করো, পাও সোজা করো। ভাই আমি আপনি এইটা তো এবার ঢাকা হই খালি আমার সোজা হইব কিভাবে? আমার কিচ্ছু করলাম, পারো সোজা করে দেবেন আপনি, আমার যত থাপড় অস্তাবর সম্পত্তি হয় সব আমি সব লয়ে যাবেন। আমি তো চাই সোজা হওয়াটাই তো আমি চাই। আমি যাবো যখন এই ঢাকা সরাচ্ছি, আমি যদি জানি যে আমার শুধু সুস্থ থাকতাম, এই আমি বিক্রি করে পাই, আমি খাচ্ছি বলে 1-1.5 টাকা পাই। আমি সুস্থ থাকলে আমি 2,000-3,000 টাকা আমি কামাই করতে পারতাম। হারাম পথে, আপনি তো হালাল পথে আছেন, হালাল টাকা হালালভাবে ইনকাম আমি করতেছেন, হালাল এমনি 2-3,000 টাকা কামাই করতে পারতাম, যেগুলো আমি সুস্থ থাকলে। তো ভাই পাও সোজা করো না। কিভাবে আপনার এমন হলো? আমার এই গল্পটা ছোটবেলা একটু বলেন তো, আপনার এই গল্পটা বলেন। মানে বাপ মা বুঝতে পারেনি যে আমার টাইপের জ্বর হয়েছে। তো টাইফয়েড ছিল? টাইপের জ্বরে আপনি দেরি গো, আপনার মাস দেরিকের মতো ভুগছি। আস্তে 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 আমার পাওয়া এই সাইডটি একদম নষ্ট হয়। পরে আপনার অনেক চিকিৎসা করতে পরে আমাদের গাও বাড়াবে। এই গাওটা এখানেও আছে, এখানেও আছে, এখানে আছে, এখানে আছে, এখানে আছে। গাও বাড়িয়েছে কেন? আপনার এই গাওটা খায় না। ভাইয়ের সাক্ষাৎকার নিতেছিলাম, চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। আমার ট্রেন এসে পড়ছে। এটা কলকাতা এক্সপ্রেস, ঢাকা কলকাতা, ঢাকা কলিকাতা, ঢাকা গাড়িটা কলিকাতা যাবে।
ঢাকা কলিকাতা ঢাকা মৈত্রী এক্সপ্রেস বিভিন্ন রেল স্টেশনে আছে। ওয়ালাইকুম আসসালাম জি, আল্লাহ হাফেজ। যিনি সইতে পারে না মোদের কষ্ট যাত না, যিনি সইতে পারে না ওই নবীজির মহাবতে দরুদ পড়িও। মন যদি দিতে হয় নবীকে দিও, ভালো যদি বাসতে হয় নবীকে বেশো। জাহান নামের দরজাতে রইবে দাঁড়িয়ে, চোখ মোবারকের পানি ঝরতে থাকিবে। উম্মতের আশিকে নবী মনে রাখিও, মন যদি দিতে হয় নবীকে দিও। সারা জীবনে কাঁদলেন নবী এই যে দুনিয়ায়, এখনো কাঁদেন শুয়ে সোনার মদিনায়। সারা জীবনে কাঁদেন নবী এই যে দুনিয়ায়, এখনো কাঁদেন শুয়ে সোনার মদিনায়। ওই নবীজির মহাবতে দরুদ পড়িও, মন যদি দিতে হয় নবীকে দিও। ভালো যদি বাসতে হয় নবীকে বেশো। হাসরের ময়দানে নবী থাকি